আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও একটা নতুন পিসি বিল্ডের একটা অফার নিয়ে আসলাম Ryzen 5 5600G সাথে অফিশিয়াল মাদারবোর্ড দিয়ে। যারা আসলে ভিডিও এডিটিং গেমিং পারপাস একটা পিসি ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু স্পেশালি এই প্যাকেজটি নিতে পারেন। কোনো রকম টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 5600G 3.90 GHz স্পিড আপ টু 4.40 GHz স্পিড, 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, একদম ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির অফিশিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর এবং প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে 12,800 টাকা অনলি। এই প্রসেসরটি দিয়ে আসলে যারা আসলে পিসি বিল করেন, এখনকার ক্রাশ মার্কেটের যে 30-32 হাজার টাকার ভিতরে ভালো একটা সেটআপে বিল করা যাচ্ছে Ryzen 5 5600G দিয়ে। যারা আসলে ফ্রি ফায়ার পাবজি খেলেন, ভিডিও এডিটিং যারা করেন, ফ্লান্সিং এবং অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি যারা করেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। প্রসেসরের পরে চলে আসছি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের A520M A Pro একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিলটির সাথে। এই মাদারবোর্ডটিতে রাইজনের 2400, 5600 এবং 4600 যে কোনো প্রসেসর 5700 পর্যন্ত প্রসেসর আপনি ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে ভিউয়ার্স RAM স্লট থাকছে দুটি, যেটাতে আপনার DDR4 RAM সাপোর্টেড 4488 16 পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। DVI পোর্টের পাশাপাশি আপনি HDMI পোর্ট তো পাচ্ছেন, USB 3 পোর্ট এবং USB 2 পোর্ট তো থাকছেই। ভিউয়ার্স, অফিশিয়াল একটা 100% একটা অফিশিয়াল মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে এবং এই মাদারবোর্ডটির অফিশিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7,800 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 2660 মেগাহার্টজ এর গেমিং সিরিজের একটা RAM থাকবে এই পিসি বিল্ডের সাথে। র্যামটি হচ্ছে সিলভার কালার এবং গেমিং র্যাম মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এই র্যামটির আপনি অফিশিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে লাইফ টাইম। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা অনলি। এবং এই প্যাকেজের সাথে যদি কারো বাজেট আর একটু বেশি থাকে, যদি চান যে আরেকটু বেশি বাজেট আছে, আপনার 2500 টাকার মতো বাজেট আর একটু বেশি থাকলে কিন্তু র্যামটা কিন্তু একটু বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে খুব ভালো একটা স্পিড পাবেন। কারণ 4GB র্যাম ব্যবহার করলে অলমোস্ট আপনি 8GB র্যাম ব্যবহার করলে কিন্তু আপনি অলমোস্ট 4GBর মতো গ্রাফিক্স পাবেন। 16GB র্যাম ব্যবহার করলে আপনি 8GBর মতো গ্রাফিক্স পাবেন। গ্রাফিক্সের যারা একটু হেভি লেভেলের কাজ করতে যাচ্ছেন এই প্যাকেজটি দিয়ে আপনারা স্মুথলি করতে পারবেন। ইন ফিউচারে যদি কেউ এই প্যাকেজের সাথে গ্রাফিক্স কার্ড আপনি অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আদার্স কোনো রকম কোনো পার্টস আপনাকে চেঞ্জ করতে হবে না। গ্রাফিক্স কার্ড যখন আপনি আপডেট করবেন 4GBর মতো একটা গ্রাফিক্স কার্ড লাগালে সেক্ষেত্রে তো পাওয়ার সাপ্লাইটা আপনাকে চেঞ্জ করে নিতে হতে পারে। টোটাল এই প্যাকেজের সাথে র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স, লাইফ টাইম ওয়ারেন্টি এবং প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেক্ষেত্রে মার্কেটে প্রোডাক্ট প্রাইস এবং আপনার যদি ইন ফিউচারে কম্পিউটার প্রয়োজন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই আপনি মার্কেট প্রাইস সম্পর্কে জানতে পারবেন, মার্কেট সম্পর্কে আপনার একটা আইডিয়া থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিংসম্যানের 256GB NVMe রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। NVMe এর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 4 বছর, তাও আবার ইনস্ট্যান্ট। এবং NVMe এর প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা অনলি, মেড ইন তাইওয়ান। আসলে আজকে দুইটা প্রোডাক্টই মানে কিংসম্যানের প্রোডাক্ট রাখা হয়েছে এবং দুইটা প্রোডাক্টই তাইওয়ান এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও খুবই ভালো পাচ্ছেন। 4 বছর পেয়ে যাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা পিসি পাওয়ার একটা এসপ্যাডের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটি হচ্ছে আপনার বিশেষত হচ্ছে সামনে পাচ্ছেন দুটি RGB ফ্যান দুটি কিন্তু চেঞ্জেবল, মানে আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এবং সাইডে পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস, পিছনে কিন্তু আরো একটা 80mm এর ফ্যান দেওয়া আছে। সামনে যেই ফ্যান দুটি দেখছেন আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার যেরকমের কালার চয়েস হয় আপনি চাইলে করে রাখতে পারবেন। এবং ফ্যানগুলির কালার কিন্তু চাইলে আপনি অফ করে রাখতে পারবেন। এখন কিন্তু ফ্যান চলছে দেখছেন কিন্তু লাইটটা অফ, এরকম একটা ফ্যাসিলিটি থাকবে কেসিং। কিন্তু যখন আপনি পাঞ্চ করবেন তখন কিন্তু আবার লাইট জ্বলে যাবে, এরকম একটা ফ্যাসিলিটি থাকছে। আপনার সামনে থাকছে ম্যাশ এবং সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস, পিছনেও থাকছে আর একটি 80mm এর RGB ফ্যান। এবং পিসি পাওয়ারেরই কিন্তু এটার ভিতরে আরেকটা পাওয়ার সাপ্লাই থাকছে 650 ওয়াট, যদিও এটার গায়ে লেখা আছে কিন্তু জেনুইনলি পেয়ে যাবেন আপনি 300 ওয়াট। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এবং এইটার ভিতরে যে পাওয়ার সাপ্লাই ইনক্লুড করা আছে, পাওয়ার সাপ্লাইটি আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 2 বছর। টোটাল পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে 3600 টাকা অনলি। এবং পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছর ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই, 650 ওয়াট লেখা আছে কিন্তু জেনুইন পাবেন আপনি 300 ওয়াট। আসলে কোম্পানি এত বেশি লেখার প্রয়োজন নেই, আসলে অল্প বাজেটের ভিতরে যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এটার ভিতরে যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এটা দিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে। পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস ম্যাক্সিমাম হচ্ছে 1400 থেকে 1500 টাকা।
3600 টাকা যদি কেসিং এর প্রাইস হয়, 1500 টাকা যদি মাইনাস করি কেসিং এর প্রাইসটা হয়ে যায় 2400 টাকা, এরকম আশেপাশে। কিন্তু কেসিং কোয়ালিটি এবং বিল কোয়ালিটি, পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে চমৎকার হোয়াইট কালারের এই কেসিংটি, এবং এই কেসিংটিতে আপনি সামনে ম্যাশ টেম্পার গ্লাস সহ চেঞ্জেবল ফ্যান, অল্প বাজেটের ভিতরে আপনি এই কেসিংটি চুজ করে রাখতে পারেন। এবং এই কেসিংটির পাওয়ার সাপ্লাই সব প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3600 টাকা, এবং পাওয়ার সাপ্লাইতে আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি জারটেক ব্র্যান্ডের KM 960 মডেলের একটি কিবোর্ড এবং মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ড মাউসটির আপনারা স্ট্রাকচার যেরকম দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু মেটাল, ফুললি মেটাল বডি এই কিবোর্ড মাউসে। এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা, এবং খুব ভালো মানের এই কিবোর্ডটি। আপনি চাইলে কিন্তু কিগুলি খুলে রাখতে পারবেন, এবং কম্বো লাইটিং একটা কিবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। আসলে যারা লাইট রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন তারা কিন্তু স্মুথলি এই কিবোর্ড মাউসটি ইউজ করতে পারবেন এবং লং টাইম ব্যবহার করতে পারবেন। মেটাল বডি হওয়ার থাকার কারণে কিন্তু আপনি একটু ওয়েটফুল হবে কিবোর্ডটি, এবং এই কিবোর্ডের প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা অনলি। মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 30,700 টাকা। যাদের বাজেট 31,000 টাকার নিচে, ফুললি অফিসিয়াল একটা পিসি বিল, অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল করতে যাচ্ছেন, এই পিসি বিলটি আপনার জন্য। এবং এই পিসি বিল্ডের কোনটার কতদিন ওয়ারেন্টি ডিটেলসলি বলা আছে। এবং এই প্যাকেজের পাশে আমরা একটা মনিটর রেখেছি, পিসি পাওয়ারের একটি মনিটর, 75 হার্টজের মনিটর। মনিটরটি একদম সিলভার কালারের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। ফুললি IPS প্যানেল একটি মনিটর, ন্যানো বেজেললেস। এবং এই মনিটরটির সাথে কিন্তু একটা টি-শার্ট থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9400 টাকা। যাদের বাজেট মনিটর সহ থাকবে 40,000 টাকার আশেপাশে, 40,000 টাকা হলেই কিন্তু আপনি টোটাল এই প্যাকেজটি নিতে পারবেন এই মনিটরটি সহ। মনিটরেও আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। ভিউয়ার্স, ভিডিওটি এতক্ষণ যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে পাওয়ারল্যান্ড BD। আসতে হবে আপনাকে ঢাকা এলিফ্যান্ট রোড সুভাষ মার্কেট ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 47 48। সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।